খালি পেটে ফুচকা খাবো, পুরো রকেট হয়ে যাবে। ঠিক আর এখানে লেডিস টয়লেট আছে, ঠিক আছে। তো আমার মনে হয় যে এখানে কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু অ্যাক্সেসরিজও রাখা রয়েছে। জায়গাটা কিন্তু ঐতিহাসিক জায়গা। আমি পায়ের জোরটা অনেক বাড়িয়ে নিলাম, বিকজ চু চা ফু পা অনেক আওয়াজ হচ্ছে। এটা হচ্ছে পার্কের একদম ব্যাক সাইড, ঠিক আছে। পুরো খেলার জায়গা মামা। আর ভিজবে না বললে কি হবে, সবাই আর কি ভিজেই প্রেম করতে চায়, এটার মজাই আলাদা। বাট ভেতরে কিন্তু সিসিটিভি আছে। শুধু কষ্টের বিষয় আর কি 2 আর 5 টাকা আলাদা করে দিয়েছে। সো অলরাইট, হ্যালো মাই ব্রাদার এন্ড সিস্টার, ওয়েলকাম টু ব্যাক টু আনাদার ব্লগ। আমি অভি, আর তোমরা দেখছো ইনটিউব ব্লগ। তো ফাইনালি আমি এন্ট্রি নিয়েছি। আর 1 বছর আগে এই জায়গাটার যা টিকিট প্রাইস ছিল এখনও সেম আছে, শুধু কষ্টের বিষয় আর কি 2 আর 5 টাকা আলাদা করে দিয়েছে। যাই হোক, তোমরা একটু কষ্ট করে আর কি জুড়িয়ে দেখে নাও যে 25 টাকা একই রয়েছে। ওয়াও, কি বিউটিফুল লাগছে, দেখো জাস্ট। আহা হা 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 হা। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি তোমরা বুঝতে পারছো, এটা হচ্ছে নেচার পার্ক। এবার বলো নেচার পার্কে কেন? কারণ হচ্ছে 3 দিন আগে মানে আমি একটা পুল ক্রিয়েট করেছিলাম এবং তোমরা সবাই ওখানে ভোটিং করেছিলে। একদম কারেন্ট রেজাল্ট দেখাচ্ছি, 187 এবং 64% আর কি ভোটিং আছে যে নেচার পার্কের আপডেট দেওয়ার জন্য। তো টাকা টাক। তো 1 বছর আগে যখন ভিডিওটা করেছিলাম তখন নেচার পার্কে মানে লকডাউনের পরে মোটামুটি একটু কম দোকানপাট খোলা ছিল এবং ফুচকার দোকান যেগুলো এখন আর কি প্রচুর ক্রাউড আছে, ঠিক আছে, সেই ক্রাউডনেসটা কিন্তু তখন ছিল না। বাট এখন কিন্তু তোমরা যদি আসো তাহলে প্রচুর এখানে খাবার দাবারের ক্রাউড পেয়ে যাবে, মানে দোকানপত্র খোলা পেয়ে যাবে এবং প্রাইস কিন্তু বাইরের প্রাইসই, ঠিক আছে, কোনো আলাদা কোনো চার্জেস লাগছে না। জাস্ট তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ যে প্রচুর দোকান কিন্তু ভেতরে খুলে গেছে। এটা 1 বছর আগে তোমরা দেখতে পাবো না। এই সামনে ফুচকার দোকান আছে, দাওয়ার দোকান দিয়ে তোমরা এসে একদম এন্ট্রেন্স থেকে ঢোকার সাথে সাথে এই দোকানটা পেয়ে যাবে এবং পেছনেও আছে অনেক দোকান, বাট এটা একদম সামনে পড়ছে। নাম বলি আপকা? রবি সাহেব। রবি ভাইয়ের দোকানে তোমরা এসে আর কি ফুচকা খেয়ে টেস্ট করে তারপরে যেও, কিংবা আসার পরে খেও। দেখো, তোমাদেরকে আরেকটা আপডেট দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে 1 বছর আগে কিন্তু এইভাবে নেচার পার্কের বোটিং সিস্টেমটা এতটা আর কি সচরাচর ছিল না। বাট এখন কিন্তু পুরোপুরি আর কি খুলে গেছে, ঠিক আছে, এবং ফুল খুলে গেছে, মানে ফুল খুলে গেছে। তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো বোটিংয়ের জন্য। এটা হচ্ছে সেই জায়গাটা যেটা আর কি ক্রস করে এলে তোমরা মানে এই যে নদীটা দেখতে পাচ্ছ, পুকুরটা, এটার ওপার থেকে ওপারে চলে আসবে, ঠিক আছে। এখন আমি লাফাবো, অনেকে বলে আমি ভিডিওতে লাফালাফি করি, তার কারণ হচ্ছে একটাই, যদি এনার্জি না থাকে তাহলে তোমরা কিন্তু কোনো কিছু করতে পারবে না। সো যেই কাজটা করছো সেই কাজটার প্রতি তোমাকে ফুল আর কি এনার্জি, যেখান থেকে হোক, বাজার থেকে, দোকান থেকে, মুদিখানা থেকে, মার্কেট থেকে, যেখান থেকে হোক, সেখান থেকে কিন্তু তোমাকে এনার্জি নিয়ে আসতে হবে। তাহলেই কিন্তু ব্যাপারটাকে তুমি ভালোভাবে এনজয় করতে পারবে। জায়গাটা কিন্তু ঐতিহাসিক জায়গা হিসাবে কিন্তু চিহ্নিত হয়ে যাবে আগামী দিনে। দেখতে পাচ্ছ, দেখো, ওয়াও, রিয়েলি এটা কিন্তু ঐতিহাসিক জায়গা। জাস্ট দেখো, দেখো, এরা কিন্তু এখানে বোটিংও করছে যেটা। সো এই জায়গাটা থেকে ক্রস করার পরে তোমরা কিন্তু একটা বিষাক্ত জায়গা পেয়ে যাবে, তোমাদের দেখাচ্ছে। রাহা নেই যাতা। এটা হচ্ছে পার্কের একদম ব্যাক সাইড, ঠিক আছে, পুরো খেলার জায়গা মামা। সো রিয়েলি পার্কটা নেচার। তোমরা শুনতে পাচ্ছ যে কত রকম পাখি করতান শোনা যাচ্ছে, কিচিরমিচির শোনা যাচ্ছে। জাস্ট শোনো, রিয়েলি নেচার পার্ক এটা। মানে আমরা কিন্তু মানে শহুরে জায়গায় এই সমস্ত পাখিদের অনেক হারিয়ে ফেলেছি, এই সমস্ত ডাক শুনতে পাই না। বাট এখানে এলেই কিন্তু অনেক রকম পাখির কলতান পেয়ে যাবে। আমি যখন পার্কে ঢোকার আগে বাইরেটা আর কি একটু ওরিয়েন্টেশন নিচ্ছিলাম যে ঢুকবো এরকম একটা, ঢুকবো এরকম একটা ব্যাপার। তখন দেখছি যে অনেকেই আসছে 2 হুইলার 4 হুইলার সাইকেল নিয়ে। সাইকেলের প্রেম করার মজা, ঠিক আছে, আর এক্সপিরিয়েন্স কিংবা স্মৃতি যাই বলো, পুরোটাই কিন্তু আলাদা লেভেলের, মানে আউট অফ দ্য বক্স। সো যাই হোক, যেটা কথা সেটা হচ্ছে পার্কিং ফেসিলিটি। এখানে পার্কিং ফেসিলিটি 2 হুইলারের জন্য কিন্তু 20 টাকা করে নিচ্ছে, ঠিক আছে। একদম সেফলি তোমরা পার্কিং করতে পারবে, তোমাদের গাড়ি কোনো রকম স্ক্র্যাচেস, কোনো ক্ষতি, তেল চুরি হয়ে যাওয়ার ভয় এসব একদম নেই।
এই যে লনটা, এই জায়গাটা দেখছো, এইটা কিন্তু হেভি প্লেস, ঠিক আছে, হেভি প্লেস মানে হেভি গাব্বা। সো যাই হোক, আমার কনসাস পারমিট করছে না, তো আমি এখানে ঢুকতে পারছি না। এখানে দেখো ভিতরে কিন্তু তোমরা এই ধরনের ঝালমুড়ি, ভেলপুরি এই সমস্ত জিনিস পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে রিকমেন্ড করব তোমরা একটু এই ধরনের মানুষের থেকে আর কি খেও। হ্যাঁ, মানি আর কি কিছুটা পয়সা এরা বেশি নেয়, ঠিকঠাকভাবে বাইরের মতন কোয়ালিটি বানায় না, বাট এদের কিন্তু দিন চলে এই পার্কে তোমরা যারা আসো তাদের থেকেই। ঝালমুড়ি কিতনা করকে চাচা? 20 रुपया, 20 रुपया करके। দেখো এখানে কিন্তু বরাবরই এগুলো ছিল আর কি, এটা টিনের সেট, অনেক জায়গা আছে সিমেন্টের সেট, আমি সামনেটা যাচ্ছি না। হ্যাঁ, তো এখন যেহেতু বর্ষার সময় তোমরা যদি আসো তাহলে কিন্তু এখানে সেটের ব্যবস্থাও রয়েছে, কোনো রকম ভিজবে না। আর ভিজবে না বললে কি হবে, সবাই আর কি ভিজেই প্রেম করতে চায়, এটার মজাই আলাদা। বাট ভেতরে কিন্তু সিসিটিভি আছে। রুকো যারা। তো কোথায় নেবো ফুটেজ, কোথায় নেবো, মানে জায়গা খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না, ঠিক আছে। তো এত আর কি এরকমভাবে করলে হবে, আমি তো লাস্টে বাড়ি ফিরতে পারবো না, তোমাদেরকে ভিডিও আপলোড করতে পারবো না। সো যাই হোক, যেটা কথা, ট্রেনে আস্তে আস্তে এক ভদ্রলোককে দেখলাম, উনি হচ্ছে ব্লাইন্ড, তো উনি একটা গান করছিল, তোমরা দেখো। পয়সা চাই না। সো উনি গানটা করছিল, গানের ফার্স্টের লিরিকটা যেটা ছিল, যে লিরিকটা বলছে এরকম যে ক্ষুধা আর কি সবাইকে কীভাবে সৃষ্টি করেছে, কেউ বড়লোক আর কেউ আর কি একদমই গরিব, মানে ভিক্ষুক। তো আমার মতে আমি গানটা শুনলাম, তো একটা জিনিস আমার খুব মনে পড়ে, যে অনেক মানুষের থেকে আমি আর কি বাস্তবে শুনি, আমি ইভেন কি ছোটোবেলায় শুনেছিলাম যে গার্জেনরা বলে যে পড়ালেখা না করলে রাস্তার লোককে দেখিয়ে বলে যে দেখো তুমি কিন্তু যদি পড়াশোনা না করো তাহলে কিন্তু তুমি এরকম রিক্সাওয়ালাদের মতন হবে, ঠেলাওয়ালাদের মতন হবে, ভিখারি হবে। তো আমি মনে করি এটা বলা উচিত না, এটা ডিমোটিভেট, ঠিক আছে। তাদেরকে এটা বলা উচিত যে তুমি আর কি পড়াশোনা করো, জীবনে বড় হো, যাতে এই সমস্ত মানুষদের পাশে তুমি দাঁড়াতে পারো, থাকতে পারো। সো এটা বলাটা আমার মনে হয় না উচিত না। তো তোমরা যদি আগামী দিনে সুযোগ পাও, কাউকে এরকম বলো না, বরঞ্চ এটা বলো যে তুমি লাইফে কিছু করো যেটার জন্য তুমি এই ধরনের মানুষদের পাশে থাকতে পারো। আর এখানে লেডিস টয়লেট আছে, ঠিক আছে। তো আমার মনে হয় যে এই টয়লেটগুলো কিন্তু একটু ঠিকঠাকভাবে যদি একটু মডিফাই করা যায় তাহলে অনেক বেটার হয়। নেচার পার্ক এমনি ঠিক হয়ে গেছে, সবই ঠিক আছে, নিট অ্যান্ড ক্লিন, বাট এই টয়লেটের জায়গাগুলো যদি আপডেট দেওয়া যায় তাহলে কিন্তু আমার মনে হয় ভালো হয়। তো আমি আর কি যেটা ফিল করছি সেটা বলতে গেলে যে 1 বছর আগে যখন আমি এসেছিলাম, 1 বছর আগের তুলনায় এখন আর কি প্রচুর ব্যাপারটা আর কি চকচকা হয়ে গেছে, এবং একদম পুরো শাইন লাগছে ব্যাপারটা, এবং প্রচুর ক্রাউড এই পার্কের ভেতরে এখন। তো তোমরা যদি আসো, আই হোপ তোমাদের ভালো লাগবে। এবং কথা বলতে সেই ফুচকার দোকানে আমি চলে এসেছি, ঠিক আছে। তো আমি এত কথা বললাম, আমি যদি একটু না খাই হয়, এমনি তো অনেক কিছু, খালি পেটে ফুচকা খাবো পুরো রকেট হয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড ব্যক্তিগতভাবে তোমাদের সাথে আরেকটা মতামত শেয়ার করছি, যে আমরা অনেকে লাইফে আর কি ডিসস্যাটিসফাই থাকি, আমাদের কেন গাড়ি নেই, আমাদের কেন বাড়ি নেই, আমরা কেন ছোটো, আমরা কেন বড় হতে পারি না। সো আমি একটা কথা বলে রাখি, সবাই যদি অ্যাপেল আর গাড়ি নিয়ে হাতে ঘুরে বেড়ায়, তাহলে যদি আমাদের ফুচকা খাওয়ার ইচ্ছা হয় তো আমরা ফুচকাওয়ালাকে কোথা থেকে পাবো? তো সবাইকে সব কাজকে আর কি রেসপেক্ট করা উচিত, কেউ বড় না কেউ ছোটো না, সবাই সমান। এখানে কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু অ্যাক্সেসরিজও রাখা রয়েছে, প্রচুর বাচ্চা কিন্তু এর ভেতরে চড়ছে। কেমন লাগছে চলে? কেসা লাগ রা হ্যায়? আচ্ছা লাগ রা হ্যায়? তো আমি যারা কাপেল আছো তারা কিন্তু এই জোনটার মধ্যে প্লিজ কেউ ঢুকো না, একটু বাচ্চাদের জন্য ছাড়া উচিত। সো 1 বছর আগে ভিডিও ক্রিয়েট করেছিলাম এই পার্কে, বাট আজকের ডেটে এসে হেজিটেট ফিল হচ্ছে, বিকজ আর কি প্রচুর ক্রাউড এর ভেতরে, তখন আর কি ফাঁকা ছিল। তো ভিডিও করার জায়গা নেই বললে ভুল হবে, জায়গা প্রচুর আছে, বাট নিজের কনসিয়াস আর কি পারমিট করে না যে নিজের ভিডিওর স্বার্থে আর কি ভিডিও করলাম, ব্যাকগ্রাউন্ডে কে আছে না দেখেই আর কি চলে গেলাম, জো ভি হোক। সো যাই হোক, এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, আমার ব্যাকগ্রাউন্ডে আরেকটা রাস্তা আছে, ঠিক আছে। লম্বা যে রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়ে আস্তে আস্তে আর কি আমি পায়ের জোরটা অনেক বাড়িয়ে নিলাম, বিকজ চু চা ফু পা অনেক আওয়াজ হচ্ছে, সেই জায়গা থেকে স্ট্রেট চলে এলাম। এটার মানে হচ্ছে একটাই, যে তোমরা যদি এখন নেচার পার্কে আসো, ঠিক আছে, নেচার পার্ক আগের থেকে অনেক ক্রাউড হয়ে গেছে, প্রচুর কাপেলরা আসছে, এবং তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এখানে কিন্তু টাইম স্পেন্ড করছে, মানে সময় কাটাচ্ছে, এবং কোনো রকম হেজিটেট ফিল বোধ তাদের মধ্যে নেই। শুধু 2-4টে কিছু মানুষজন যারা বয়স্ক দাদু ফাদুরা ঢোকে না, শুধু তাদেরই ব্যাপার, সিকিউরিটি নিয়ে কোনো চাপ নেই। তোমরা যদি এই টাইমে এবার নেচার পার্কে আসো, তোমাদেরকে আপডেটটা দিচ্ছি যে প্রচুর কাপেল কিন্তু আসছে এবং ভালোভাবে তারা টাইম কাটাচ্ছে। অ্যান্ড ব্রাদার, পার্কের টাইমিং যেটা আছে এখন বর্তমানে, সেটা আগের মতনই আছে, কোনো রকম আপডেট হয়নি।
সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত একই রয়েছে। এবং যারা যারা তোমরা ভোট করেছিলে আর কি বিবিসি, তাদের জন্য আমি খুব দুঃখিত। কেননা ভাই একটা কথা যে মেজরিটি এটা বলে একটা কথা আছে, মেজরিটি কি বলছে, তো সেই জায়গা থেকে আমি নেচার পার্কের আপডেট দিলাম, তোমরা কেউ কিছু মনে করো না। এবং তোমাদের এটাও বলে দিই যে তোমরা কীভাবে আসবে, যেহেতু আগের ভিডিওতে বলে দিয়েছিলাম। আগের ভিডিওর কথা বলতে মনে পড়ছে, আগের ভিডিওতে আমার ওইভাবে এনার্জি ছিল না, কারণ আমার একদম ফার্স্ট টাইম ছিল। আর যে কোনো কাজ করতে গেলে ভুল হয় হয়, তবে ছাড়া উচিত না। কেননা যত তুমি ওই কাজটাকে নিয়ে রগড়াতে থাকবে, তত তুমি ওটার ব্যাপারে আর কি পারদর্শী হয়ে যাবে, অটোমেটিক তোমার আপডেট হয়ে যাবে। কীভাবে তোমরা এখানে আসবে, তোমরা যদি কেউ ট্রেন ওয়েতে আসতে চাও তাহলে বজবজ থেকে তো এটা একদম কাছেই, এবং শিয়ালদা থেকে যদি আসো তাহলে শিয়ালদা থেকে বজবজের ট্রেন ধরবে এবং ধরে তোমরা বেজ ব্রিজ নামবে। বেজ ব্রিজ নেবে, একদম সেম প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গিয়ে তোমরা ওখান থেকে অটো পেয়ে যাবে জাস্ট 10 মিনিট। বাস রুটে যদি আসো তাহলে 1B, 12, AB এই ধরনের বাসগুলো আসে, তোমরা একটু চেক করে দেখে নিতে পারো। ফাইনালি আজকের ভিডিওটা এখানেই এন্ড করবো। অ্যান্ড দিস ইজ বেজ ব্রিজ প্ল্যাটফর্ম। তো যেটা কথা ভিডিও এন্ড করতে করতে সেটা হচ্ছে এই পার্কের ভিতরে কিন্তু প্রচুর CCTV ক্যামেরা রয়েছে। সো তোমরা যারাই আসবে বি অ্যাওয়ার থাকবে একটুখানি। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট আরেকটা কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমি নেবো বিদায়। তোমরা সবাই ভালো থাকবে। সো টাটা।